হবে? এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে, বাচ্চা মানুষ করতে হবে। শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে। শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসুবিধা করবেই। আর একটু কালে বেঁচেই থাকি ভাজার আনন্দে, বিভক্ত এই চুল্লিতে মা একটু আগুন দে। আর একটু কালে বেঁচেই থাকি ভাজার আনন্দে, নটনে নটনে পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে নন্দী। নটনে নটনে পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে নন্দী। তোকে ভাত দি কি করে যে ভাত দি, আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ নাক মুখ ত্বক রং নিয়েই দর কষাকষি, কালো না ফর্সা, খাঁদা না টিকলো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরেটা নিয়েই শুধু মাথা ব্যথা, মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকেই শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, চেঁচাতে নেই, ছুটতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল, পুতুলের আদর পাবার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি 5 বছর বয়সে যে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্বিণী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে রক্ত শূন্যতায় মুখ থুবড়ে পড়েছি সতীকাগারে, ঝুলে পড়ে মরেছি সতীদাহে। তোর গিনা চমকে কে সামলায়, ঘর চকে চকে খাওয়া ওই দেখছো না হামলায়, আরে যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চললো মেয়ে রানে চললো, প্রাণে চললো, চললো মেয়ে রানে চললো, প্রাণে চললো। আমি সেই মেয়ে, একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হইব সেই অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজস্বী, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহাবীর প্রভাং ঘোরাং মুক্তকে সিং চতুর্ভুজাং কালি কালি দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিপদ দাবনের মতো আমি হতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই নেই, হয়তো বা
হয়তো বা। মৃত্যু এলো মৃত্যুরই গান, মায়ের চোখে বাপের চোখে ঢুকিছে গঙ্গা। মৃত্যু এলো মৃত্যুরই গান, মায়ের চোখে বাপের চোখে ঢুকিছে গঙ্গা। দুই পথে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, যারে ভাগ ভাগ যজ্ঞে ঢালে সহস্র বনকি। যমুনাপতি সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বসর রচে বরদুকে দিয়ে বিষের কপর নিয়ে। যমুনাপতি সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ দিয়ে। যমুনাপতি সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত আগুন ফলেছে, আগুন ফলেছে, আগুন ফলেছে। কে 30 বছর তো পার হয়ে গেল, এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে। এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ,